হাই ফ্রেন্ডস, হাউ আর ইউ অল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার টিয়া পাখির সাথে সম্পর্ক আরও সুন্দর করবেন। আমার এই পাখিটি একটি বন্য টিয়া পাখি ছিল। এটা কোনো পোষা পাখি ছিল না, বা আপনার কেউ পাখি পালন করেছে ঘরে এটা ব্রিড করেছে এরকম না। কেউ একজন এটা বন্য পাখি থেকে ধরে এনে আমার কাছে বিক্রি করে দিছে। তো আমি যখন এটা কিনে এনেছিলাম তখন এটা আমার সাথে কোনো বন্ধুত্বপূর্ণ আচরণ করেনি, বরঞ্চ সে আমাকে খুব বেশি কামড়াতে আসতো এবং যখনই সে আমাকে দেখতো দূর দূর ভাগার চেষ্টা করতো। তা আমি চেষ্টা করছি তাকে একটু ফ্রেন্ডলি করার জন্য। আহ, এখনকার সময়গুলোতে সে মোটামুটি আমার সাথে একটু ফ্রেন্ডলি আচরণ করে, এখনো পুরোপুরি করে না। তবে আমি মনে করি প্রায় 60 থেকে 70% সে এখন ফ্রেন্ডলি হয়ে গেছে। আহ, পুরাপুরি এটা যে ট্যাম হয়ে গেছে কথা বলা যাবে না। তা আমি কি করি, প্রতিদিনই যখন আমি কাজ শেষে বাসায় ফিরি, সাধারণত টিয়া পাখিদের প্রিয় খাবার হয় সানফ্লাওয়ার সিড, সূর্যমুখী ফুলের বীজ যেটা, এটাই। তা আমি যখনই বাসায় আসি তার সাথে একটু সময় কাটায়, তাকে এভাবে খাবার দেই। সে খুব আনন্দ চিত্তে খায়, আমার সাথে একটু ফ্রেন্ডলি মেশে। নাও মিঠু। তো সাধারণত সানফ্লাওয়ার সিডটা টিয়া পাখির জন্য একদম খুব বেশি পরিমাণে কিন্তু উপযোগী নয়। খুব অতিমাত্রা যদি আপনি সবসময় সানফ্লাওয়ার সিডেই তাকে দিতে থাকেন, সেক্ষেত্রে তার স্বাস্থ্য ঝুঁকি হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা সবসময় চেষ্টা করবেন টিয়া পাখিকে সব ধরনের ফলমূল খাওয়াতে। আপেল, আঙ্গুর এবং কাঁচামরিচ, কুমড়া, লাউ, পেয়ারা। পেয়ারাটা তারা একটু বেশি পছন্দ করে। সাধারণত বিসিএসে যে ফলগুলো আমি দেখেছি টিয়া পাখি খুব বেশি পছন্দ করে। আমি চেষ্টা করব এই পাখিটার, যখন প্রথমে আমি নিয়ে এসেছিলাম তখনকার অনেকগুলো ভিডিও আছে আমার কাছে। যখনই আমি তার আহ, খাঁচার কাছে যাইতাম, সে খুব বেশি লাফালাফি করতো, খুব বেশি ভয় পাইতো এবং খুব বেশি চিৎকার চেঁচামেচি করতো। তো কিভাবে আমি তাকে ট্যাম করেছি এবং এটাই দেখেছি আমি অথেন্টিক একটা সলিউশন। বন্য টিয়া পাখিকে পোষ মানানোর জন্য এর সাথে সুন্দর সলিউশন আর হতে পারে না। আমি চেষ্টা করব আমার পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে সেই পুরো প্রসেসটা শেয়ার করার জন্য। আর চাইলে আপনারাও পারবেন, যে কোনো ধরনের বন্য টিয়া পাখিকে যে কোনো বয়সের হোক কোনো সমস্যা নেই, আপনি চাইলেই ট্যাম করাতে পারবেন। যেমন এই পাখিটা এখন মোটামুটি আমার ট্যাম হয়ে গেছে। আমি তাকে যদি হাতে আসতে বলি সে আসে। আসো মিঠু, আসো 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 আসো। এই যে দেখছেন, যখনই আমি তার সাথে মজা করতে চাই, খেলা করতে চাই, চাইলেই পারি। মিটু, যাও। একদম মোটামুটি ফ্রেন্ডলি সে আমার সাথে ইয়ে করতেছে। তো আমি চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে পুরো বিষয়টা শেয়ার করার জন্য, কোন প্রসেসে কিভাবে আপনারা পাখির সাথে ফ্রেন্ডলি হবেন। একদম ইজিলি, এটা কিন্তু একদম আপনাকে একটু সময় দিতে হবে। হ্যাঁ, কোনো কিছু খুব তাড়াতাড়ি হয়ে যায় না, কোনো কিছুর রেজাল্ট আপনি তাড়াতাড়ি প্রত্যাশা করাটা ভুল। আপনাকে একটু সময় দিতেই হবে, একটু ফ্রেন্ডলি হতে হবে, একটু কষ্ট করতে হবে। আর এইটুকু কষ্ট করলে যে কোনো পাখি, সরি, যে কোনো পাখি না, যে কোনো টিয়া পাখি আপনি চাইলেই আপনার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণের মধ্যে নিয়ে আসতে পারবেন খুব সহজভাবে। আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সেই সম্পূর্ণ প্রসেসটা। মিঠু, পাখিটা এখন পর্যন্ত কথা বলে না, কারণ অ্যাকচুয়ালি সে বড় হয়েছে বন্য পরিবেশে। আমার কাছে আসছে আজকে মাত্র 1 মাস 5-7 দিন এরকম হলো। তো আমিও চাকরিজীবী, আমি সব সময় সময় পাই না তাকে সময় দেওয়ার জন্য। যতটুকু সময় আমি দিচ্ছি তাকে, এই গত 1 মাসে সে মোটামুটি আমার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতেছে এখন। তো আশা করি পরবর্তী দিনগুলোতে আমি তাকে আরো বন্ধু সুলভ করে নিতে পারবো, এই প্রত্যাশা আমি রাখি। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি চেষ্টা করব আপনাদের সাথে পরবর্তী বিষয়টা পূর্ণাঙ্গভাবে আপনাদের সাথে শেয়ার করতে, যে কিভাবে আপনি শুরু থেকে একটা পাখিকে টেম করার প্রসেস শুরু করবেন। এবং আশা করি আপনারা যদি এই পদ্ধতি অনুসরণ করেন, খুব সুন্দরভাবে পাখিকে আপনি টেম করে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।